দারুণ অগ্নি মানে শরীর জ্বলে পড়ে যাওয়ার দশা। কখন যে বাড়ি ফিরে ফ্রিজ খুলে একটু ঠান্ডা জল গলায় ঢালা যাবে, ক্লান্ত অসহায় মনটা সে কথাই যেন ভাবে। কিন্তু ভাবুন তো, পথ চলার সময় রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েই যদি একেবারে ফ্রিজ থেকে ঠান্ডা জল পান করা যায়, এই গরমে শরীর জুড়িয়ে যাবে বইকি। ভাবছেন অলীক কল্পনা? একেবারেই নয়। এমন ব্যবস্থাই করেছেন আলিমুদ্দিন স্ট্রিটের যুবক তৌসিফ রহমান। তৌসিফ রাস্তায় একটি বড়সড় ফ্রিজ বসিয়ে দিয়েছেন, ঠিক আলিমুদ্দিন স্ট্রিটে সিপিএম পার্টি অফিসের সামনে। পেল্লাই সাইজের ফ্রিজে ভর্তি নানা জলের বোতল। রাস্তা দিয়ে যারা তেতে পড়ে যাচ্ছেন, তারা চাইলেই ওই ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতল বের করে গলা ভিজিয়ে নিতে পারেন, এবং অবশ্যই বিনামূল্যে। আমি একটা ঠান্ডা ঘরে বসে আর ঠান্ডা জল খেয়ে এসি অন করে যে বসি, আর যদি আমি নিজে পাড়া এলাকা যেখানে আমি জন্ম দিয়েছি লোককে দেখবো না, তা তো এটা তো আমাদের জন্য অপমান আর একটা লজ্জার কথা। যদি একটু ছোট জিনিস অ্যাফোর্ড করতে পারি, করতেই হবে। এই যে ফ্রিজ যে ইনস্টল করেছি, এটা কিন্তু বড় কথা নেই। 15,000-17,000 ইনভেস্ট করেছি, এটা একদমই বড় কথা। এখান থেকে যে লোক পাস হয়, তারা আমরা এই ভেবেছি কি একটা ফ্রিজ যদি ইনস্টল করব আর বিনামূল্যে জল দেব, এ থেকে বড় কাজ আমরা আর করতে পারবো না। এই ঠান্ডা জল খেয়ে গরিব মানুষের চোখে জল দেখেছি, ছোট বাচ্চায় মুখে হাসি দেখেছি। আমি বুঝতেই পারি কি এটা আমাদের জন্য অনেক। শুধু রাস্তায় ফ্রিজ বসিয়ে মানুষের জন্য জলপানের ব্যবস্থা করলেই তো আর হবে না। ফ্রিজে যাতে সব সময় জল পাওয়া যায়, সেদিকটাও তো লক্ষ্য রাখতে হবে, নইলে তো এমন জনসেবার আয়োজনই মাটি। ফ্রিজে বোতল ভর্তি জল রাখার ব্যবস্থা কিন্তু করছেন আলিমুদ্দিন স্ট্রিটে বসবাসকারী সাধারণ মানুষ। তৌসিফের উদ্যোগে এভাবেই তাঁরা সামিল হয়েছেন। পড়শিরা এভাবে হাত বাড়ানোয় আপ্লুত তৌসিফও। বড় কথা কি, এই ফ্রিজের জন্য, এই ফ্রিজ নিয়ে এখানে যে স্থানীয় নিবাসী আছে, যে লোকাল রেসিডেন্ট, কি সুন্দর করে মেনটেন করেছে, কি সুন্দর করে জল রাখছে। আমি তো 20-30 বোতল সকালে দিয়ে দিই, ওটা শেষ হয়ে যায় 1:30টার সময়। কিন্তু এই এখানে লোকাল গরিব মানুষরা কি সুন্দর করে এটা মেনটেন করেছে। একটা মার্কিং করে বোতল রাখছে, সুতা দিয়ে বোতল রাখছে, কি এটা আমার বোতল। ঝগড়া লড়াই মতলব কোয়ারেল আর্গুমেন্ট কিছু হচ্ছে না। বিশ্ব উষ্ণায়নের জেরে জলের অভাব ক্রমশ প্রকট হবে, এই সতর্কবার্তা আগেই দিয়েছিলেন বিজ্ঞানীরা। এই উদ্বেগের মাঝে তৌসিফের এমন অভিনব কাজ অবশ্যই ইতিবাচক, অন্তত গ্রীষ্মকালে পথ চলতি মানুষের জন্য। প্রতি পাড়ায় থাকুক এমন তৌসিফ, এটাই প্রার্থনা। শুভ্ররূপ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, সংবাদ প্রতিদিন .in।